সুন্দর এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই মিলে কবরে নিয়ে যাবে। টাকা পয়সা ধন সম্পদ সবই রবে পরে, শুধু আমল নামা যাবে সাথে অন্ধকার কবরে। হয়তো একদিন কেউ বলবে মানুষ ছিল সে ভালো, তখন আমি শুইব মাটির নিচে, চোখে থাকবে না কোনো আলো। আপন জন হাসি কান্না ভালোবাসা সবই ভুলে যাবে ধীরে ধীরে, শেষ ঠিকানা হবে সেই অন্ধকার কবরে।